আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আর আজকে সকাল থেকেই কিন্তু টরন্টোতে স্নো পড়ছে। আর আমি আসলে এই ভিডিওটা বেশ কিছুদিন পরেই আপলোড করছি, কারণ যখন হচ্ছে ইউএসএ কানাডাতে বেশ স্নো স্টর্ম হচ্ছিল, এই ভিডিওটা সেই সময় ধারণ করা। টরন্টোর ওয়েদারটা আজকে বেশ খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন বাইরে কি ধরনের স্নোস্টর্ম হচ্ছে। আসলে সম্পূর্ণ সাদা হয়ে গেছে। স্নোস্টর্ম আমি সাচকাটুনেও দেখেছি, বাট এই রকম স্নোস্টর্ম দেখিনি। সাচকাটুনে যে স্নোস্টর্ম দেখেছিলাম বাতাস ছিল, তুষার ছিল, অনেক তুষার ছিল, বাট এইখানকার মতো এত বাতাস ছিল না। টরন্টোতে যদিও নর্মালি এইরকম বাতাসই থাকে, বাট আজকে স্নোস্টর্মটাতে আরো বাতাস অনেক বেশি। আর দেখতেই পাচ্ছেন বাইরে সম্পূর্ণ সাদা হয়ে আছে। খুব বেশিক্ষণ লাগেনি এই অবস্থা। আর স্নোস্টর্মটা সারাদিন চলার কথা আছে আজকে, দেখা যাক কি হয় বিকাল পর্যন্ত। আর বাতাসের শব্দ নিশ্চয় আপনারা শুনতে পাচ্ছেন, বেশ শব্দ হচ্ছে বাতাসের, বেশ ভালোই বাতাস হচ্ছে আজকে। বাসা থেকে বসে বসে ওয়েদারটা দেখছিলাম। পরিস্থিতি কিন্তু যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু খারাপ হচ্ছে। স্নো স্টর্মের পরিমাণ বেড়ে গেছে, স্নো বেড়ে গেছে, বাতাস বেড়ে গেছে, তার মানে পরিস্থিতি কিন্তু খারাপ হচ্ছে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন বাইরে কি পরিমাণে স্নো স্টর্ম হচ্ছে, বাইরে দাঁড়ানোর কোনো উপক্রমই নেই। আমরা হচ্ছে আসলে বেশ গুরুত্বপূর্ণ একটা কাজে বের হতে হয়েছে, তাই বাসা থেকে বের হয়েছি। এখন যাচ্ছি হসপিটালে, আমার শাশুড়ি হসপিটালে ভর্তি। তো ওনাকে আজকে রিলিজ দেওয়ার কথা, যেহেতু ওনাকে নিয়ে আসতে হবে, তাই আমরা চাচ্ছি যে ওনাকে নিয়ে আসার জন্য এই জন্য বাসা থেকে বের হয়েছি। বাট ওয়েদার খুবই খারাপ, আর বিকেলের পর্যন্ত আরো খারাপ হতে পারে, অর্থাৎ ওয়েদার কিন্তু প্রতিনিয়তই খারাপ হচ্ছে। তো সেই জন্য হচ্ছে আমরা হচ্ছে এখন যাচ্ছি। যে হ্যাপিও বের হয়েছে আমার সাথে, আমরা দুইজনেই যাচ্ছি। এত বেশি স্নো স্টর্ম হচ্ছে, বাস পাবো কিনা সন্দেহ আছে। আর ঠান্ডার পরিমাণ বেশি, যেহেতু খুব বেশি, মোবাইল খালি হাতে ধরে রাখতে পারছি না, তাই হচ্ছে আপাতত সাথেই থাকুন, বাসে উঠে বাকি কথা বলবো। আমরা বাসের কাউন্টারে এসে দাঁড়িয়েছি, বাসের জন্য অপেক্ষা করছি। বাইরে ঠান্ডার পরিমাণ এত বেশি যে মনে হচ্ছিল কেউ হচ্ছে সুই দিয়ে আমার আঙ্গুলের ডগায় খোঁচা দিয়েছে, এইরকম অসাড় হয়ে যাচ্ছিল আঙ্গুলগুলো। আর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন এই পরিস্থিতিতেও কিন্তু জীবনযাত্রা অলমোস্ট নর্মাল। মানুষ আসা যাওয়া করছে, গাড়ি আসা যাওয়া করছে, সবাই কিন্তু বাইরে, যার দরকার সবাই কিন্তু বের হয়েছে। তো আমরাও হচ্ছে বের হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। বাস, গুগল বলছে বাস চলে আসবে, হ্যাঁ বাস চলে এসেছে। আর আমরা হচ্ছে এখন এই বাসে উঠবো। আমরা যাব সেন্টিনারি হসপিটাল। সো ওই বাসে করে আমরা ইলসমেয়ার পর্যন্ত এসে সেইখান থেকে নেমে আবার রাস্তা পার হয়ে অন্য আরেকটা গাড়িতে উঠতে হবে। সেই জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, সিগন্যাল পড়লেই রাস্তা ক্রস করে আমরা আরেকটা গাড়িতে উঠব। অবশেষে দ্বিতীয় বাসটিও সময় মতো চলে আসলো। আমরা হচ্ছে বাসে করে সেন্টিনারি হসপিটালের দিকে রওনা দিচ্ছি। তবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু গাড়ি দিয়েও মানুষ চলাচল করছে, যাদের গাড়ি নেই তারাও কিন্তু অ্যাজ ইউজুয়ালি নর্মালি জীবনযাপন করছে। আর এই পরিস্থিতিতে বাস কিন্তু বেশ স্লো চালাচ্ছিল, কারণ রাস্তার উপরে এত বেশি স্নো পড়া ছিল যে রাস্তায় ঠিকমতো দেখা যাচ্ছিল না। প্লাস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এত বেশি স্নো পড়ছিল যে ড্রাইভার আসলে উইন্ডশিল্ড দিয়ে কিছুই দেখছিল না। আর ডান পাশের এই যে এই জায়গাটা হচ্ছে মিলিটারি টেইল, এই জায়গাটা দেখুন একদম সাদা হয়ে আছে। তারপর আমরা চলে আসলাম, বাস থেকে নামলাম সেন্টিনারি হসপিটালের সামনে। আর বাস থেকে নেমে এখন হচ্ছে আবার সেন্টিনারি হসপিটাল পর্যন্ত আমাদেরকে হেঁটেই যেতে হবে।
এটা হচ্ছে সেন্টিনারি হসপিটালের পার্কিং। আর রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। বাইরে কিন্তু এত তুষারপাত হচ্ছে, খুব বেশি হচ্ছে দেখা যাচ্ছে না। আর যে পার্কিং লটের গাড়িগুলো দেখছেন, যেগুলো সকাল থেকে এখানে রাখা আছে, সেই গাড়িগুলো কিন্তু স্নোতে একদম ভরে গেছে। আর এর মধ্যেও মানুষ তাদের প্রয়োজনীয় কাজকর্ম সারতে কিন্তু হসপিটাল থেকে বের হসপিটালে হয়েছে। ঢুকলেই কিন্তু এখানে মাস্ক রাখা আছে, অর্থাৎ করোনার পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এখানে মাস্ক এখন কিন্তু আবার মোটামুটি হসপিটালে বাধ্যতামূলক করা হয়েছে। সো আমরা হচ্ছে ভেতরে ঢুকে হচ্ছে, যেহেতু এই ভিডিওটা ক্রিসমাসের আগে করা, তাই হসপিটালে দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে ক্রিসমাস উপলক্ষে। এই যে এখানে ছোট্ট করে ক্রিসমাস ট্রি হচ্ছে সাজানো হয়েছে। আর আমরা হচ্ছে এখন ভেতরের দিকে যাব, আমার শাশুড়িকে যে রুমে রাখা হয়েছে সেই রুমের দিকে। আমি হচ্ছে এখন আছি এই সেন্টিনারি হসপিটালের জিম রুমে। এটা হচ্ছে হসপিটালের রোগীদের যে এক্সারসাইজের জন্য এই রুমটা ব্যবহার করা হয়। এখানে দুইটা তিনটি ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো রোগীদের দরকার, বা যেগুলো রোগীরা ব্যবহার করে সহজে নিজেদেরকে উৎফুল্ল বা প্রফুল্ল রাখতে পারে, সেই জন্য এখানে সেই ব্যবস্থা রাখা হয়েছে। রোগীর খাওয়া এসেছে হসপিটাল থেকে, তো আমরা দেখি রোগীর খাওয়াতে কি কি দিয়েছে। এটা হচ্ছে আপেল, স্লাইস করা আপেল। আর এখানে হচ্ছে এটা দিয়েছে সোর ক্রিম, আপেল দিয়ে খাওয়ার জন্য মনে হয়। এখানে চিনি বা এরকম কিছু আছে। আর এটা হচ্ছে টিস্যু, চামচ, এখানে আছে সব ওয়ান টাইম। এটা হচ্ছে স্যুপ, এখানে হচ্ছে আরেকটা কি দেওয়া আছে চা। আর এখানে হচ্ছে লাঞ্চে যেটা দেওয়া আছে রুটি, আর এখানে হচ্ছে এটা সেদ্ধ কিছু একটা সেদ্ধ করে দেওয়া হচ্ছে ভেজিটেবল। তো কি কি দিয়েছে এখানে, আবার হচ্ছে একটা চার্ট দিয়েছে, এই চার্ট ধরে ধরেই খাওয়া দিয়েছে। যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন হলো, এখানে যে খাওয়া দিয়েছে খাওয়াটা হচ্ছে হালাল। আর এখানে হচ্ছে আবার রোগীর চাহিদা মতো তারা হালাল খাবারও সরবরাহ করে, এবং আপনি যদি ভেজিটেরিয়ান হন সেই ধরনের খাবারও এখানে সরবরাহ করবে। আমার শাশুড়ির যে রুমটাতে ভর্তি আছে সেখানে হচ্ছে এরকম একটা রুম, ডাবল রুম, সেটা হচ্ছে পার্টিশন দিয়ে সেখানে 2 রুম করা হয়েছে। এইদিকে একজন রোগী আছে আর ওই পাশে আরেকজন রোগী আছে। আর 2জন রোগীর জন্য হচ্ছে এখানে একটা ওয়াশরুম আছে। আর ওয়াশরুমটা দেখা একটু আপনাদেরকে, যে দেখুন ওয়াশরুমটা। আর এখানে হচ্ছে একটা বেসিন আছে, একটা গ্লাস আছে, মিরর আছে, এখানেই হচ্ছে হাত মুখ ধুতে পারবে। আর হচ্ছে এখানে ক্যাবিনেট আছে, 2জন রোগীর জন্য 2টা ক্যাবিনেট আছে রুমের মধ্যে। তো আমরা এখন নিচে হচ্ছে টিম হোটনে যাচ্ছি। এখানে হচ্ছে একটা জুয়েলারি দোকান আছে। হসপিটালের মধ্যে কেন আসলে জুয়েলারি দোকান আমি হয়তো বুঝতেছি না। এখানে হচ্ছে একটা সাবওয়ে আছে, এইখানে হচ্ছে আরেকটা রেস্টুরেন্টের মতো আছে। আর এখানে হচ্ছে সাহেবি, এটা হচ্ছে একটা ইটালিয়ান রেস্টুরেন্ট। আর এই ইটালিয়ান রেস্টুরেন্টে কিন্তু হচ্ছে হালাল ফুড পাওয়া যায়, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা। আর এই যে টিম হোটেলটা, আমরা হচ্ছে এখানে এখন বসবো, বসে কফি খাবো। আমরা হচ্ছে এখন টিম হোটেলে আছি, আর এখানে হচ্ছে আমরা কফি নিলাম। আর কফি নিয়ে বাইরের ওয়েদার এনজয় করতে করতে হচ্ছে কফিটা খাচ্ছি। আসুন আপনাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই। বাইরে কিন্তু প্রচুর বাতাস বইছে, যদিও ভেতর থেকে আসলে বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, গাছের পাতাগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এখানে বসে বসে আমরা কফি খাচ্ছি, পরিবেশটাকে এনজয় করার চেষ্টা করছি। আসলে মূল বিষয় হচ্ছে, যখন আপনার কিছুই করার থাকবে না, তখন হচ্ছে পরিস্থিতিটাকে আসলে এনজয় করাই শ্রেয়। তো এই যে দেখুন বাতাসের আহ, বেগ। আর হচ্ছে এখানে ছোট্ট করে একটা আমি টাইম ল্যাপস করার চেষ্টা করেছিলাম। দেখুন কিভাবে হচ্ছে স্নো পড়ছে। বাইরে কিন্তু মোটামুটি স্নো একটা স্তর জমা হয়ে গিয়েছে।
এরপর আমরা আসলাম সাহেবি, সেই বেস্ট ইটালিয়ান রেস্টুরেন্টে। এখানে আসলাম, এখান থেকে হচ্ছে এখানে আপনি আপনার পছন্দ মতো আসলে ফুড অর্ডার করতে পারবেন। এক পিস পিৎজা অর্ডার করা যায় বা খাওয়া যায়, মানে আপনার প্রয়োজন মতো যেটা যেটা দরকার সেটা সেটা নিতে পারবেন। আর এই যে পাশের সাহেবের উল্টা পাশের যে গিফট শপটা, সেটা হচ্ছে বন্ধ। ডেকোরেশনটা করা হয়েছে খুব সুন্দরভাবে। আর এই যে সাহেবি থেকেই হচ্ছে আমরা হচ্ছে শর্মা শর্মা খাচ্ছি না, আমরা হচ্ছে পিৎজা নিচ্ছি। তো আমরা হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে বের হব। বাইরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, বেশ তুষারপাত হচ্ছে, স্নোস্টর্ম হচ্ছে। তো আমাদেরও রিলিজের মোটামুটি কাজ শেষ হয়ে আসছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বের হব। আমাদের রিলিজের কাজ শেষ, আমরা এখন লিফটে করে নিচে নামছি। আর নিচে নেমেই হচ্ছে অলরেডি উবার কল করা হয়েছে, তো উবারের জন্য অপেক্ষা করছি। আর বাইরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু স্নো আরো অনেক বেড়ে গিয়েছে, মানে পরিস্থিতি একদম খারাপ। উবার কল করেছি, উবার হচ্ছে অনেক কষ্টে। উবার হচ্ছে যেই জায়গায় হচ্ছে আমরা আছি এইখান থেকে হচ্ছে নর্মালি 10 টাকা থেকে $12, অর্থাৎ $10 থেকে $12 হচ্ছে উবার ভাড়া হয়। কিন্তু আজকে $20 উবার আহ, ভাড়া, কিন্তু উবারের কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না। তো অনেক কষ্টে হচ্ছে একটা গাড়ি পাওয়া গিয়েছে। তো গাড়ি আসতে আসতে পাশের যে শপার্স ড্রাগ মার্টটা আছে সেখানে হচ্ছে হ্যাপি হচ্ছে ওষুধ নিচ্ছিল। তাই আমি ভাবলাম যে এই শপার্স ড্রাগ মার্টটাও আপনাদেরকে একটু দেখিয়ে ফেলি। এটা ছোটোখাটো আকারের একটা শপার্স ড্রাগ মার্ট। এখানে হচ্ছে বেশ নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাবেন। খুব বেশি খাওয়ার আইটেম পাওয়া যাবে না। আর ওইখানে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ফার্মেসি। অবশেষে উবারের গাড়ি এলো, আর উবারের গাড়ি আসার পর আমরা বাসার দিকে রওনা হয়েছি। আর রাস্তার অবস্থা এত খারাপ, গাড়ি 15, 20, 25 এই রকম স্পিডে চলছিল। আর আমরা এখন যে রাস্তাটা নামছি এই রাস্তাটা হচ্ছে মিলিটারি টেল, অর্থাৎ এটা উপর থেকে নিচের দিকে নামতে হবে। সো এই রাস্তাটা এই ধরনের পরিস্থিতিতে কিন্তু বেশ বিপজ্জনক। সেই জন্য হচ্ছে আমাদের যে উবারের যে ভাই ছিল উনি বেশ ধীর গতিতে গাড়ি চালাচ্ছিল এবং বেশ নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাচ্ছিল, কারণ রাস্তা ভালোভাবে দেখা যাচ্ছিল না। শুধুমাত্র সামনের গাড়ির চাকার দাগ দেখেই গাড়ি সামনের দিকে উনি চালাচ্ছিল। তো এর মধ্যে একটা ঘটনা ঘটলো, আমরা যখন মেন রোড থেকে আমাদের গলির ভেতরে ঢুকছি, উনি যে জায়গায় গাড়ি ব্রেক করেছে গাড়ি কিন্তু কন্ট্রোল হয়েছে তার থেকে আরো 3-4 হাত সামনে গিয়ে। তার মানে বুঝতেই পারছেন পরিস্থিতি কিন্তু কতটা খারাপ ছিল। তো আমরা এখন মোটামুটি আমাদের বাসার পাশে চলে এসেছি। আহ, খুব বেশি সময় লাগবে না, 1 মিনিট। কিন্তু রাস্তার অবস্থা দেখুন, অলরেডি 1 থেকে 2 ইঞ্চির মতো কিন্তু রাস্তায় তুষার জমে ভরে আছে। রাস্তা কোনো কিছুই দেখা যাচ্ছিল না, শুধুমাত্র চাকার দাগ যদি থাকে চাকার দাগ দিকেই গাড়ি সামনের দিকে চালাচ্ছিল। আর অবশেষে আমরা বাসায় এসে পৌঁছালাম। আর বাসায় এসে পৌঁছার পর পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন, বাতাস অনেক বেড়ে গিয়েছে। আর হচ্ছে স্নো স্টর্ম তো অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর কি যে একটা খারাপ অবস্থা, বাইরেও খুব বেশি দাঁড়িয়ে থাকতে পারছি না। তাই হচ্ছে আমিও বাসার ভেতরে প্রবেশ করলাম, কারণ হচ্ছে বাইরে এত বেশি ঠান্ডা এবং এত বেশি বাতাস হচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। Please subscribe and hit the like button for Regan's Life on Canada. Thank you for watching. Bye.